আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। বরাবরের মতো আমি চলে আসলাম আবারও আপনাদের মাঝে। তো আজকে আসলে কথা বলবো স্যামসাংয়ের ফ্রিজের লাইন আপ নিয়ে। স্যামসাং ফ্রিজের মডেল, ক্যাপাসিটি অ্যান্ড দাম সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। তো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো চলুন বন্ধুরা, শুরু করি। তো আমরা প্রথমেই যে ফ্রিজটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্যামসাংয়ের সব থেকে ছোটো ফ্রিজ, 218 লিটার ক্যাপাসিটির। এটার মডেল হচ্ছে RB21। এটার 4টা কালার হয়ে থাকে। তো কালার ভেদে দাম একটু ভিন্ন থাকতে পারে। তো আপনারা যদি এই কালারটা দেখেন, এটার দাম 42,900। এটাতে কিন্তু এখন 2,000 টাকা ডিসকাউন্ট অফার চলছে। মাত্র 40,900 টাকায় 218 লিটারের একটা ফ্রিজ কিন্তু স্যামসাংয়ের আপনারা চাইলে পারচেস করতে পারেন। পাশের যে রেড কালারটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস 43,900 টাকা। আর আরেকটা কথা বলে রাখি, এই দুইটা ফ্রিজ কিন্তু এখানে ফ্রস্ট। তো আপনারা চাইলে এই ফ্রিজটা পারচেস করতে পারেন। দেন এরপরে যে মডেলটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্যামসাংয়ের RT27। মডেলটা হচ্ছে RT27। এটা দুইটা কালার হয়ে থাকে, পার্পেল কালার আর হচ্ছে আপনার সিলভার কালার। পার্পেল কালারটার প্রাইস বর্তমানে হচ্ছে 42,900 টাকা। 253 লিটার ক্যাপাসিটি, খুবই সুন্দর গর্জিয়াস কালার। তো আজকে আমি আপনাদেরকে স্যামসাংয়ের টোটাল ফ্রিজের লাইন আপ সম্পর্কে জানাবো। তো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখেন। আর যারা নতুন আছেন অবশ্যই একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। এরপর আমরা যে মডেলটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্যামসাংয়ের 275 লিটার ক্যাপাসিটির ফ্রিজ। এটার মডেল হচ্ছে RT29। দেখেন, এটার 4টা কালার হয়। পাশাপাশি আমরা দুইটা কালার এখানে দেখতে পাচ্ছি, ব্ল্যাক এবং সিলভার। 4টা কালার হয়ে থাকে, পার্পেল কালার হয় অ্যান্ড আপনারা যে কালারটাও হয়ে থাকে কফি কালার বলে অনেকেই। তো আপনার সিলভার কালারটার প্রাইস হচ্ছে 53,900। 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 52,900। অ্যান্ড ব্ল্যাক কালার প্রাইস হচ্ছে 54,900 টাকা। 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 50,900 টাকা। দেখেন, মোটামুটি বাজেটের ভিতরে এটা কিন্তু খুব সুন্দর ফ্রিজ হবে, খুবই সুন্দর। এর ভেতরটাও আপনারা দেখতে পারেন, দেখেন। তো এরপর যে ফ্রিজটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্যামসাংয়ের 321 লিটার ক্যাপাসিটির ফ্রিজ। এই মডেলটারও ঠিক 4টা কালার হয়ে থাকে। আমরা এখানে দুইটা কালার দেখতে পাচ্ছি, ব্ল্যাক কালার এবং পার্পল কালারটা হবে। দেখেন, এটার প্রাইস পড়বে 67,900 টাকা। 321 লিটার ক্যাপাসিটি এবং এই প্রত্যেকটা ফ্রিজে কিন্তু এখন নো ফ্রস্ট। আর সিলভার কালারটার প্রাইসটা একটু কম পড়বে, এটা 64,900। 1,000 টাকা ডিসকাউন্ট 63,900 টাকায় 321 লিটারের স্যামসাংয়ের নো ফ্রস্ট ফ্রিজ আপনারা চাইলে পারচেস করতে পারেন। তাছাড়া এগুলো কিন্তু টুইন কুলিং প্লাস টেকনোলজির। 321 লিটার থেকে স্যামসাংয়ের টুইন কুলিং প্লাস টেকনোলজি ফ্রিজগুলো পেয়ে যাবেন। দেখেন, ডিপ এবং নর্মালের কুলিং সিস্টেমে আলাদা। দেখেন, এখানেও একটা কুলিং ফ্যান ইউজ করা হয়েছে, প্লাস আপনার এখানেও একটা কুলিং ফ্যান ইউজ করা হয়েছে। তো দুইটার কুলিং সিস্টেমে কিন্তু আলাদা পাচ্ছেন। তাছাড়া এখানে কুল প্যাকটাও পেয়ে যাবেন। আপনার বিদ্যুৎ চলে গেলে 12 ঘন্টা এক্সট্রা ব্যাকআপ পেয়ে যাবেন। তাছাড়া ডিওডোরাইজেশন ফিল্টারও এখানে পেয়ে যাচ্ছেন। আপনার একটা খাবারের গন্ধ কিন্তু আরেকটাই কখনোই মিস্টেক হবে না। তাছাড়া এই টুইন কুলিংয়ের ফ্রিজগুলো আপনারা চাইলে কিন্তু 5টা মুডে কনভার্ট করে ইউজ করতে পারেন। যেমন ধরেন, আপনার ডিপকে নর্মালের প্রয়োজন, তো আপনারা চাইলে ডিপকে নর্মাল করে ইউজ করতে পারবেন। অথবা যদি চান যে আপনার ডিপ এখন প্রয়োজন নাই বা নর্মাল এখন প্রয়োজন নাই, আপনারা বন্ধ করে যে কোনো একটা চালাইতে পারেন। আর সম্পূর্ণ কাজটাই কিন্তু এখান থেকে করতে পারেন। ডিজিটাল কন্ট্রোলার আপনার সামনেই দেওয়া আছে, টেম্পারেচার বাড়ানো কমানো, কনভার্ট করবেন, প্রত্যেকটা কাজ কিন্তু এখান থেকেই করতে পারেন। আরেকটা বিষয় বলে রাখি, প্রত্যেকটা ফ্রিজই কিন্তু আপনার ডিজিটাল ইনভার্টার টেকনোলজি দিয়ে করা স্যামসাংয়ের। অ্যান্ড প্রত্যেকটা ফ্রিজেই 10 বছরের কম্প্রেসর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এরপরে যে মডেলটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে RT37। স্যামসাংয়ের RT37 মডেল। এটারও 4টা কালার হয়। এখানে আমরা পরপর 3টা কালার দেখতে পাচ্ছি। অ্যান্ড আরেকটা কালার হচ্ছে এই যে কালারটা হবে,
টোটাল 4টা কালার। এটাও টুইন কুলিং প্লাস টেকনোলজির। আর RT37 ব্ল্যাক কালারের প্রাইস হচ্ছে ৭৫,৯০০, ৩,০০০ টাকা এখন ডিসকাউন্ট চলছে, ৭২,৯০০ টাকা, ৭২,৯০০ টাকা। অ্যান্ড পার্পল কালারের প্রাইস সেম, ব্ল্যাক পার্পল একই প্রাইস, ৭৫,৯০০, ৩,০০০ টাকা ডিসকাউন্ট, ৭২,৯০০। সিলভার কালারটা ৭৪,৯০০, ১,০০০ টাকা ডিসকাউন্ট, ৭৩,৯০০। সবগুলো ফ্রিজে কিন্তু টুইন কুলিং প্লাস টেকনোলজির। কালারগুলো খুবই গর্জিয়াস কালার। অ্যান্ড এটার ভেতরেও আমরা কুল প্যাক পেয়ে যাব, সব অপশনগুলো এখানে পেয়ে যাচ্ছি। এটার ক্যাপাসিটি হচ্ছে ৩৪৫ লিটার। RT37 ৩৪৫ লিটার। এরপরে যে মডেলটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে স্যামসাংয়ের ৪১৫ লিটার ক্যাপাসিটির মডেল। এটা মডেল হচ্ছে RT42। এটা কিন্তু গ্লাস ডোর। স্যামসাংয়ের একটাই মডেল এই মুহূর্তে গ্লাস ডোর অ্যাভেলেবেল, সেটা হচ্ছে এইটা RT42। এটা একদমই নতুন আসছে কিছুদিন আগে মার্কেটে। এটার ক্যাপাসিটি হচ্ছে ৪১৫ লিটার। অ্যান্ড এটার বর্তমান প্রাইস ১,১৪,৯০০ টাকা। এটাতে কিন্তু ৪,০০০ টাকার একটা অফার পেয়ে যাবেন আপনারা এখন। ১,১০,৯০০ টাকায় কিন্তু এই ফ্রিজটা চাইলে আপনারা পারচেস করতে পারেন। দেখেন এটা পুরোটাই কিন্তু গ্লাস। অ্যান্ড ভেতরে আমরা আপডেট টেকনোলজিগুলোই পেয়ে যাব, টুইন কুলিং প্লাস। ফুল প্যাকটাও পেয়ে যাবো আমরা এখানে, প্রত্যেকটা অপশনে কিন্তু এখানে পেয়ে যাব। এরপর যে মডেলটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ৪৬৫ লিটার, একটু বড় ক্যাপাসিটির ফ্রিজ এটা, ৪৬৫ লিটার। তো স্যামসাংয়ের সব মডেল নিয়েই আমি আজকে আলোচনা করব। তো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখেন। আর যারা নতুন আছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ ওপেন থাকবে। আপনাদেরকে যদি কিছু জানার থাকে ওইখানে নক করতে পারেন যে কোনো সময়। আমি চেষ্টা করব আপনাদের সমস্যা সমাধানের জন্য। তো এখন যে মডেলটি নিয়ে কথা বলবো এটা হচ্ছে স্যামসাংয়ের RT47 মডেল। এটার ক্যাপাসিটি হচ্ছে ৪৬৫ লিটার, হিউজ ক্যাপাসিটির ফ্রিজ এটা। এটারও ঠিক 4টা কালার হয়ে থাকে। অ্যান্ড এখানে ব্ল্যাক কালারটা দেওয়া আছে। ব্ল্যাক কালারটার প্রাইস এখন ৯৪,৯০০, ৩,০০০ টাকা কিন্তু এখন ডিসকাউন্ট চলছে। ৯১,৯০০ টাকায় ৪৬৫ লিটারের স্যামসাংয়ের নো ফ্রস্ট ফ্রিজ চাইলে আপনারা কিন্তু পারচেস করতে পারেন। এরপরে যে মডেলটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্যামসাংয়ের RT56। এটা আরও বড়, ৫৫১ লিটার। দেখেন হিউজ, ৫৫১ লিটার। তো এটা যদি আমরা ভেতরটা একটু দেখি, দেখেন হিউজ স্পেস পেয়ে যাবেন। দেখেন স্পেসটা কিন্তু হিউজ, অনেক বড় জায়গা। এটাও আমরা সেম টুইন কুলিং প্লাস টেকনোলজিটা এখানেও আমরা পেয়ে যাব। এটার প্রাইস বর্তমানে ১,৩১,৯০০ টাকা। খুবই গর্জিয়াস কালার, ফিনিশিংটা অনেক সুন্দর, ১,৩১,৯০০ টাকা। এরপরে যে মডেলটি রয়েছে এটা হচ্ছে স্যামসাংয়ের আরও বড়, এটা হচ্ছে RT65। এটার ক্যাপাসিটি হচ্ছে ৬৭০ লিটার। এটা কিন্তু আরও অনেক বড়। এটা কিন্তু আপনার প্রায় ডাবল ডোরের সমান ক্যাপাসিটিতে, হিউজ ক্যাপাসিটি, ৬৭০ লিটার, ৬৭০ লিটার। দেখেন জায়গাটা দেখেন ভেতরে, হিউজ পরিমাণ জায়গা কিন্তু এটার ভেতরে। যাদের আসলে একটু বড় ফ্যামিলি তাদের জন্য এটা বেস্ট হবে। অ্যান্ড এখানেও আমরা বরাবরের মতো আপডেট টেকনোলজিগুলো কিন্তু এখানেও পেয়ে যাব। আজকে আমি আপনাদেরকে আরও একটি মডেল দেখাবো, স্যামসাংয়ের প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ দেখাবো আপনাদের। যাদের বাসাতে দেখা যাচ্ছে ডিপ ফ্রিজ আছে, শুধু নর্মাল ফ্রিজের প্রয়োজন, বা নর্মাল ফ্রিজ আছে শুধু ডিপ ফ্রিজের প্রয়োজন, তাদের জন্য এই মডেলটা খুবই সুন্দর হবে। দেখেন এইটা শুধু নর্মাল ফ্রিজ, দেখেন ৩৯০ লিটার ক্যাপাসিটি, শুধু নর্মাল, পুরোটাই কিন্তু নর্মাল। এটা পুরোটাই নর্মাল ফ্রিজ। যাদের শুধু নর্মাল প্রয়োজন হবে, বা সেম এই মডেলের কিন্তু ডিপ ফ্রিজও হয়। যাদের শুধু ডিপ ফ্রিজ প্রয়োজন হবে ডিপ ফ্রিজ নিতে পারেন, যাদের নর্মাল প্রয়োজন হবে নর্মাল নিতে পারেন, অথবা যাদের দুইটাই প্রয়োজন যদি এক জায়গায় করে রাখেন তাহলে কিন্তু মনে হবে যে ডাবল ডোর।
তাছাড়া দেখেন এখানে কিন্তু ওয়াটার ডিসপেন্সারও পেয়ে যাবেন আপনারা। এই সুন্দর অপশনগুলো কিন্তু এটার ভিতর পেয়ে যাবেন। তো যাদের আলাদা আলাদা ফ্রিজ প্রয়োজন তাদের জন্য এটা বেস্ট হবে। এটার বর্তমান প্রাইস 1,11,900 টাকা। এটার কিন্তু সিলভার কালারটাও হয় দেখেন, 1,11,900 টাকা। নর্মালটা হচ্ছে 390 লিটার আর ডিপটা হবে হচ্ছে আপনার 330 লিটার। যাদের আসলে 4 ডোর পছন্দ তাদের জন্য এটা বেস্ট হবে। দেখেন এটা কিন্তু 4 ডোর, উপরের পাটটা নর্মাল অ্যান্ড নিচে পেয়ে যাবো আমরা ডিপ। খুবই সুন্দর এই ফ্রিজটা। এটা কন্ট্রোলারটা কিন্তু আমরা এখানেই পেয়ে যাব, টাচ প্যানেল। এটা হচ্ছে 594 লিটার ক্যাপাসিটি। এটার বর্তমান প্রাইস 2,19,900 টাকা, 4 ডোর। অ্যান্ড এখানে স্যামসাংয়ের প্রিমিয়াম কিছু কালেকশন রয়েছে ডাবল ডোরের ভেতর। এটা হচ্ছে RS72 মডেলটা, 700 লিটার ক্যাপাসিটি, হিউজ ক্যাপাসিটির ফ্রিজ এটা। দেখেন এটার বর্তমান প্রাইস 1,75,900, 12,000 টাকা কিন্তু এখন ডিসকাউন্ট চলছে। 1,63,900 টাকায় চাইলে এটা পারচেস করতে পারে। পরে যে মডেলটি রয়েছে এটা হচ্ছে RS73, এটা 634 লিটার। এটার বর্তমান প্রাইস 2,24,900 টাকা। তা দেখেন এখানে কিন্তু আমরা 3টা ডোর পেয়ে যাব, 3টা ডোর পেয়ে যাব। অ্যান্ড ফাইনালি যে মডেলটা রয়েছে এটা হচ্ছে RS74। এটার ক্যাপাসিটি হচ্ছে 647 লিটার। এটার বর্তমান প্রাইস 2,49,900 টাকা। এখানে কিন্তু আমরা ওয়াটার ডিসপেন্সার পেয়ে যাবো, তাছাড়া আইস দেখেন 3টা অপশন পেয়ে যাবো, ওয়াটার, কাপ আইস, ক্রাস্ট আইস, সবগুলো অপশনই কিন্তু এখানে পেয়ে যাবো। সবগুলো আমরা সামনে থেকেই পেয়ে যাবো কিন্তু। তো এই ছিল আজকে আবার আমাদের স্যামসাংয়ের ফ্রিজের লাইন আপগুলো। তো এখানে অনেকগুলো ফ্রিজের কালেকশন কিন্তু আছে, দেখালাম আপনাদের। তো আপনাদের যদি পছন্দ হয় আপনারা কিন্তু পারচেস করতে পারেন। স্যামসাংয়ের কিন্তু এখন দারুণ একটা অফার চলছে, এক্সচেঞ্জ অফার চলছে। তো আপনাদের বাসায় যদি পুরাতন কোনো ফ্রিজ থাকে আপনারা চাইলে এক্সচেঞ্জ করতে পারেন, সেটা যে কোনো কোম্পানির ফ্রিজ আপনারা চাইলে এক্সচেঞ্জ করতে পারেন। এই সুন্দর সুবিধাটা কিন্তু এখানে পেয়ে যাবেন। তাছাড়া স্যামসাং হোম ডেলিভারি দিয়ে থাকে, তো এই ছিল আজকে আমাদের ফ্রিজের লাইন আপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।